बिस्मिल्लाह रहमान रहीम। सुप्रिय द्वादश श्रेणी शिक्षार्थीबृंद अस्सलामु आलैकुम। आशा करी तुम्हारा घरे बसे लेखापड़ा सुंदर भावे चालिए जाच्छो एवं मनोरम परिवेशे आछो एवं तुम्हारा सुस्थ और सबल आछो। आमी तुम्हादेर इतपूर्वे एकटी क्लास नियेछिलाम, सेटी हच्छे बांग्ला द्वितीय पत्रेर ह्रस्वइकार व्यवहारेर नियम। आर आज तोमादेर देब आमी बांग्ला एकाडेमी प्रमित बांग्ला बानानेर नियम उदाहरण सह तोमादेरके पढ़ाबो। आजके जारा एई क्लासे तोमरा अंशग्रहण करेछो आमी तादेरके स्वागत एवं शुभेच्छा जानाच्छि। आशा करी तोमरा अनलाइन क्लासटी सुंदर करे देखबे। एखन तो आमी तोमादेर पढ़ाच्छि जे बांग्ला एकाडेमी प्रमित बांग्ला बानानेर पाँचटी नियम निम्नरूप। एखाने जे पाँचटी नियम रयेछे सेई पाँचटी नियम तोमादेरके आमी उदाहरण सह देखाबो एवं बुझाबो। तोमरा आशा करी खाता कलमेर मध्ये सुंदर करे नोट करे राखबे। देखो, एक नम्बरटा हच्छे जे सब शब्द ह्रस्वई दीर्घई बा ह्रस्व दीर्घ उभय शुद्ध केवल से ही सब शब्दे ह्रस्वई ह्रस्व एवं कार चिन्ह ह्रस्वई और ह्रस्वकार हबे। अर्थात तुम्हारे मध्य अनेकगुलो शब्द आछे जेटा ह्रस्वईकार एवं दीर्घईकार और ह्रस्वकार एवं दीर्घकार दुटे दिए कि शुद्ध आछे, किन्तु किछु किछु क्षेत्रे जे सकल शब्द आछे शुद्ध ह्रस्वईकार एवं दीर्घईकार द्वाराई ह्रस्वईकार एवं ह्रस्वकार चिन्ह जेटा व्यवहार हबे एवं शुद्ध ह्रस्वईकार एवं ह्रस्वकार द्वारा शुद्ध हबे। एवं सेई सकल शब्दगुलो हच्छे जेमन पल्ली श्रेणी सूचीपत्र इत्यादि। ताहले तुम्हारा अवश्य एक नम्बरटा बुझेछो जे जे सब शब्दे ह्रस्वई दीर्घई बा ह्रस्व दीर्घ उभय शुद्ध केवल से ही सब शब्दगुलर मध्य कि ह्रस्वई एवं ह्रस्वकार अर्थात ह्रस्वीकार एवं ह्रस्वकार द्वारा शब्दटी हबे सेई सकल शब्द तुम्हार हच्छे जेमन पल्ली श्रेणी सूचीपत्र इत्यादि, बुझेछो। एखन देखो दुई नम्बर नियमटा जे किछु किछु शब्द आछे जेटा भेंगे भेंगे पड़ते हैं और ये शब्दगुलो माने एखाने बांगला बानानेर नियमे शुधु ना भांगे तोमाके कि करा होच्छे शुधु रेप व्यवहार करे सेई शब्दटाके कि करा होयेछे शुद्धकरण करा होयेछे। देखो एवं बानानेर नियमेर मध्ये आधुनिक बांगला बानानेर नियमे एसेछे जेमन ध रेपेर पर व्यंजन बर्णेर द्वित्व हय ना, जेमन एखाने अर्जन कर्म सूर्य इत्यादि। एखाने तुमि जदि एटाके रेप तुमि व्यवहार ना करते ताहले कि हतो सूर्य बसनेर अर बुर्गे ज दन्तन अर्जन कर्म बनानो तो कर म सुर ज एखाने र एसे जेत। काजेई एखाने बला हच्छे कि जे रेप एर पर व्यंजन बनले कि हय ना द्वित्व हय ना, एजन्य बला हच्छे कि अर्जन कर्म सूर्य इत्यादि। तारपरे देखो तीन नम्बर नियमटा हच्छे तोमरा अवश्यई विसर्ग चिन्ह एवं एखाने तोमरा विसर्ग वर्णटार माध्यमे तोमरा अनेक समय देखा जाय किछु शब्द तैरी करो बा बई पुस्तके तोमरा देखो जे विसर्गर माध्यमे जे शब्द आछे एवं शेषे लिखते हय एगुलो तोमरा अनेक समय भूल करे बसो, किन्तु एखाने आधुनिक बांगला बानाने जा प्रमित बांगला बानानेर नियमेर मध्ये तोमार एई विसर्गटा एखन आर हय ना। जेमन एखाने तीन नम्बर नियम देखो जे शब्देर शेषे विसर्ग थाकबे ना, जेमन एखाने कार्यत मूलत प्रधानत एखन जेमन मने करो जदि कार्यत बानानेर मध्ये एखाने विसर्ग थाकतो मूलत बानानेर मध्ये एखाने विसर्ग थाकतो प्रधानत बनानोर मध्ये एखाने विसर्ग थाकतो, किन्तु এই আধুনিক বাংলা বানানের নিয়মে তোমার এই বিসর্গ এখানে কি হবে না, বিসর্গ
থাকবে না কাজে এখানে দেখো কি বলা হচ্ছে কি যে তিন নম্বর নিয়মে দেখো শব্দের শেষে বিসর্গ থাকবে না যেমন এখানে আছে কার্যত মূলত প্রধানত ইত্যাদি বুঝেছো তোমরা এই তিন নম্বর নিয়মটা আরো একেবারে সহজ এই সহজ নিয়মটা তোমরা মনে রাখবা এবং এখানে বাংলা বানানের অনেকগুলো নিয়ম আছে তোমাদের একেবারে সহজ করে যে পাঁচটি নিয়ম আমি পড়াচ্ছি সেটা তোমরা অবশ্যই তোমরা মনে রাখবে এবং খাতায় লিখে রাখবে এখন দেখো চার নম্বর নিয়ম সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ অর্থাৎ এখানে বলা আছে কি ক বর্গীয় বর্ণ অর্থাৎ এটা ক বর্গীয় বর্ণ এগুলো ক খ গ ঘ পরে থাকলে পূর্ববদের অন্তস্থিত ম এর স্থানে অনেশ্বর হয় বা অনেস্কার হয় এখানে ধর সন্ধির ক্ষেত্রে যদি ক খ গ ঘ থাকে এবং পূর্বপদের অন্তস্থিত ম এর স্থানে পূর্বপদের অন্তস্থিত ম থাকে তাহলে ম এর জায়গায় কী হবে অনেশ্বর হবে যেমন এখানে ধর অহম যোগ কার অহংকার তাহলে এই যে এখানে ধর পূর্বপদে কা ক আছে ক এর পূর্ব স্থানে কি আছে অন্তস্থিত কি আছে ম আছে এই মটা থাকার কারণে এখানে কি এই মটা এখানে বলা আছে অন্তস্থিত ম এর স্থানে অনেশ্বর হবে এখানে ম এর স্থানে কি হয়েছে অনেশ্বর হয়েছে তাহলে অহম কার ঠিক আছে আবার ধর সঙ্গীত সমযোগ গীত এই গ এখানে বলা আছে যেমন এখানে ক ক খ গ ঘ বলা আছে পূর্বপদে কি হবে ম এর স্থানে অনেশ্বর হবে এখানে ক এর পূর্বপদে কি আছে ম আছে আবার গ এর পূর্বপদে কি আছে ম রয়েছে কাজেই তোমাদের এখানে কি এই মটা কি হয়েছে অনেশ্বর হয়েছে যেমন এই যে অহংকার এবং সঙ্গীত ইত্যাদি তোমাদের সবগুলোতেই কমপক্ষে দুটি করে উদাহরণ দিয়ে দিবে তাহলে তোমরা মানে অবশ্যই বুঝবে এবং এই উদাহরণের মাধ্যমে তোমরা ফুল মার্ক পেয়ে যাবে আরেকটি হচ্ছে পাঁচ নম্বর সকল অতৎসম অর্থাৎ সকল অতৎসম তৎসম কিন্তু নয় অতৎসম বলতে কি তৎসম নয় তাহলে সকল অতৎসম অর্থাৎ তদ্ব দেশি বিদেশি এবং মিশ্র শব্দে কেবল হ্রস্বই এবং হ্রস্ব কার চিহ্ন ব্যবহার করা হবে তাহলে সকল অতৎসম শব্দ তৎসম শব্দ অবশ্যই নয় কিন্তু এখানে অতৎসম শব্দ হলে কি হবে তাহলে তদ্ভব শব্দ এবং দেশি শব্দ বিদেশি শব্দ মিশ্র শব্দ আছে এই শব্দগুলোতে কি হবে হ্রস্বই বা হ্রস্বকার হবে এবং হ্রস্বইতে হ্রস্বিকার এবং দীর্ঘতে কি হ্রস্বই এবং হ্রস্ব হ্রস্বতে হ্রস্বকার ব্যবহার হবে যেমন এখানে দেখো এই যে আরবি বানান কি আছে হ্রস্বিকার অর্থাৎ এখানে এটা বিদেশি শব্দ ইংরেজি বানান এই যে হ্রস্বিকার সহকারী বানান হ্রস্বিকার চুন বানান এই যে হ্রস্বকার ঠিক আছে কাজে এখানে তদ্ভব দেশি বিদেশি মিশ্র এবং কি শব্দ যেগুলো রয়েছে সে হ্রস্বিকার এবং হ্রস্বকার হবে এবং এই শব্দগুলো তোমার কখনো কি হবে না তোমার দীর্ঘইকার বা দীর্ঘিকার হবে না সবগুলো কি হবে হ্রস্বইকার বা হ্রস্বকার হবে দেখো এখন তোমাদের বাংলা বানানের অধ্যায়ে তোমাদের গত ক্লাসে আমি হ্রস্বিকারের নিয়ম পড়িয়েছি পাঁচটি উদাহরণ সহ আজ তোমাদের আমি বাংলা বানানের প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ আলোচনা করলাম আশা করি তোমরা এটি সুন্দর করে বুঝেছ এবং খাতায় লিখে রেখেছ তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে যাতে করে এই বাংলা বানানোর অধ্যায় থেকে তোমরা প্রশ্নের উত্তর করতে পারো আর তোমাদেরকে আমি বলবো তোমরা সুন্দর করে পড়ালেখা চালিয়ে যাও তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে তোমরা কখনোই কি অলসতা করবে না এবং এই করোনা মহামারীতে তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং সুশৃঙ্খলভাবে বাসায় পড়ালেখা করবে এই প্রত্যাশা করে
এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।